হ্যালো বন্ধুরা, ডিফেন্স রিভিউ বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই কম বেশি আশা করি এটা জানেন যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগ বাংলাদেশ এয়ারফোর্সের জন্য ইতিমধ্যে 16টি ওয়েস্টার্ন অরিজিন এমআরসিএ ক্রয়ের জন্য নীতিগত অনুমোদন দিয়েছে। বলা বাহুল্য যে এই ঘটনার পরে বাংলাদেশের ডিফেন্স কমিউনিটিতে হইচই শুরু হয়ে গেছে এই নিয়ে যে বাংলাদেশ এয়ারফোর্স ইউরোফাইটার টাইফুন ক্রয় করবে নাকি রাফেল ক্রয় করবে। যাই হোক, এখন কথা হচ্ছে বাংলাদেশ এয়ারফোর্স রাফেল কিনবে কিংবা টাইফুন কিনবে, এটা এখনো অনেক ভেতরের খবর। তবে আজকের এই ভিডিওর মাধ্যমে যুক্তি সহকারে এটা দেখার চেষ্টা করব যে ইউরোফাইটার টাইফুন ও রাফেলের মধ্যে বাংলাদেশ এয়ারফোর্সের জন্য কোনটি বেস্ট অপশন হবে। তো চলুন দেখি দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে বাংলাদেশের প্রয়োজন একটি অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট। মাল্টিরোল কথার অর্থ হচ্ছে যে বিমানটিতে এয়ার টু এয়ার, এয়ার টু গ্রাউন্ড এবং অ্যান্টিশিপ মিশন পরিচালনা করার মতো ক্যাপাবিলিটি রয়েছে। এবার এই মাল্টিরোল বিবেচনায় যদি ইউরোফাইটার টাইফুন ও রাফেলের দিকে তাকানো যায়, তবে ইউরোফাইটার ও রাফেল দুটি জেটই মাল্টিরোল ফাইটার জেট। তবে আদর্শ মাল্টিরোল বিবেচনায় ইউরোফাইটার থেকে রাফেল অনেকটা এগিয়ে। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে। তো দেখুন, যেমনটা পূর্বেই বলেছি যে মাল্টিরোল কথার অর্থ হচ্ছে যাকে নানাবিধ মিশনে ব্যবহার করা যাবে। আরও স্পষ্টভাবে বললে যে বিমানটিকে এয়ার টু এয়ার রোলের পাশাপাশি এয়ার টু গ্রাউন্ড ও অ্যান্টিশিপ মিশনেও সমানভাবে ব্যবহার করা যাবে। যাই হোক, এবার যদি এই তিন রোলের বিচারে ইউরোফাইটার টাইফুন ও রাফেলের কথা বলা হয়, তবে এয়ার টু এয়ার রোলে ইউরোফাইটার রাফেল থেকে কিঞ্চিত এগিয়ে। এয়ার টু এয়ার রোলে ইউরোফাইটারের রেটিং পয়েন্ট যেখানে 91, সেখানে রাফেলের রেটিং পয়েন্ট 90। তবে রাফেলে থাকা পাইলট যদি ইউরোফাইটারে থাকা পাইলটের চেয়ে কিঞ্চিত দক্ষ হয়, তবে ব্যাটেল হবে পুরো সমানে সমানে, অর্থাৎ 50-50। যাই হোক, এবার যদি এয়ার টু গ্রাউন্ড রোলের কথা বলা হয়, তবে এক্ষেত্রে ইউরোফাইটার থেকে রাফেল অনেকটাই এগিয়ে রয়েছে। গ্রাউন্ডে স্ট্রাইক চালানোর জন্য রাফেলে ব্যবহৃত অস্ত্রের ভ্যারিয়েন্ট ও ইউরোফাইটারে ব্যবহৃত অস্ত্রের ভ্যারিয়েন্ট থেকে সংখ্যায় যেমন বেশি, ঠিক তেমনই কার্যকর। এয়ার টু গ্রাউন্ডের মতো অ্যান্টিশিপ মিশনেও রাফেল ইউরোফাইটার থেকে বেশ খানিকটা এগিয়ে। পাশাপাশি রাফেলে ব্যবহৃত অ্যান্টিশিপ মিসাইল ও ইউরোফাইটারে ব্যবহৃত অ্যান্টিশিপ মিসাইল থেকে অনেক বেশি কার্যকর এবং অপারেশনাল রেঞ্জের দিক থেকেও এগিয়ে। এখানে বলা বাহুল্য যে ইউরোফাইটার টাইফুন অ্যান্টিশিপ মিশন পরিচালনা করতে পারে ঠিকই, তবে তার জন্য এই বিমানে বেশ কিছু মডিফিকেশন প্রয়োজন, অর্থাৎ সেই বাড়তি খরচ। তো বন্ধুরা, ভিডিওটি এতখানি দেখার পরে আশা করি এটা বুঝতে পেরেছেন যে মাল্টিরোল বিবেচনায় টাইফুন থেকে রাফেল অনেকটাই এগিয়ে, এবং বাংলাদেশ এয়ারফোর্স যদি আদর্শ একটি মাল্টিরোল জেট কিনতে চায়, তবে সেক্ষেত্রে ইউরোফাইটারের চেয়ে রাফেল বেস্ট প্ল্যাটফর্ম। সবশেষে এখানে আরও দু লাইন না বললেই নয়, তা হচ্ছে অনেক বাংলাদেশি এটা বলে থাকে যে ভারত রাফেল কিনেছে বলে বাংলাদেশ রাফেল কিনবে না। তো তাদের জন্য বলতে চাই যে ভারত রাফেল কিনেছে বলে বাংলাদেশ কিনবে না, এটা ভুল ধারণা। বাস্তবতা হচ্ছে বাংলাদেশ এয়ারফোর্স তাদের জন্য যেটাকে আদর্শ বলে মনে করবে, তারা সেটাই ক্রয় করবে। তাছাড়া সবথেকে বড় কথা হচ্ছে রাফেল দামের দিক থেকে ইউরোফাইটারের চেয়ে বেশ সস্তা। ফুল প্যাকেজ সহ একটি ব্র্যান্ড নিউ টাইফুনের দাম যেখানে 300 মিলিয়ন প্লাস, সেখানে ওয়েপন প্লাস অন্যান্য সুবিধা যুক্ত করে একটি রাফেলের প্রাইস $250 মিলিয়ন আশেপাশে। এছাড়া বাংলাদেশের জন্য রাফেল কেনার আরও একটি সুবিধাজনক দিক হল রাফেলের ফ্লাইং আওয়ার কস্ট, যা কিনা ইউরোফাইটারের চেয়ে বেশ কম, এবং বাংলাদেশের ছোট ডিফেন্স বাজেটের পক্ষে যার ভার বহন করা অসুবিধা হলেও অসম্ভব না। এখানে অনেক বাংলাদেশি ভিউয়ার বলতে পারে যে আমাদের জন্য ইউরোফাইটারের ব্যয়ভার বহন করা কোনো ব্যাপার না। তো তাদের জন্য এখানে বলতে চাই যে আমার কাজ যে কোনো বিষয়কে যুক্তি দিয়ে উপস্থাপন করা, এক্ষেত্রে আমি সেটাই করেছি। এখন মানা না মানা আপনাদের ব্যাপার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি ভিডিওটি পছন্দ হয়েছে। ভিডিও পছন্দ হয়ে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, এবং আপনি যদি এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, যাতে ডিফেন্স বিষয়ক ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। এছাড়া এই ভিডিওটি আপনার ডিফেন্স প্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। শীঘ্রই দেখা হবে সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে সম্পূর্ণ নতুন টপিকের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন এবং নিজের দেশকে ভালোবাসবেন। জয় হিন্দ।